তো ভিউয়ার্স আপনারা সকলেই কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন বন্ধুরা। আমাদের প্রত্যেকেরই ফোনে তো আমরা রিংটোন তো সেট করে রাখি, যে রিংটোনগুলি শুনে শুনে আমরা হয়তো অনেক বোর হয়ে গেছি। বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অ্যান্ড্রয়েড গুগল প্লে স্টোর বিখ্যাত রিংটোন অ্যাপ্লিকেশন। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এত সুন্দর সুন্দর কোটি কোটি রিংটোন আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি দিনরাত 24 ঘন্টা এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি স্ক্রল করতে থাকেন, তবু আপনি এই রিংটোন অ্যাপ্লিকেশনের রিংটোন আপনি কিন্তু ফুরাতে পারবেন না। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে এত সুন্দর সুন্দর পপুলার রিংটোন দেওয়া রয়েছে, যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। আর আপনার ফোনে যদি এই রিংটোনগুলি সেট করে আপনার বন্ধুদের কাছে বাজান, আপনার বন্ধুরা তো শোনার সাথে সাথে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোনের সবচাইতে পপুলার রিংটোনগুলি সেট করতে, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ এই অদমের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন। এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও লিখে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুরা, আপনি যদি চান আপনার ফোনে কোটি কোটি রিংটোন সেট করতে, তো এর জন্য আপনার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটির লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি ওপেন করবেন, আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনার সাথে সর্বপ্রথম কিছু পারমিশন চাইবে, পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন, দেন আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে রিংটোন বলে একটি সেটিংস পেজ যাবেন, এই রিংটোন আপনারা ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করে দেওয়ার সাথে আপনার কাছে এরকম পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি অসংখ্য কোটি কোটি রিংটোন পেজ যাবেন। এখানে বলিউড, হলিউড, টলিউড আপনি যে ক্যাটাগরি চান সেই ক্যাটাগরি রিংটোন আপনি এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি পেয়ে যাবেন। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এরকমভাবে দিনরাত 24 ঘন্টা যদি এক সপ্তাহ ধরে স্ক্রল করে থাকেন, তবে আপনি এই রিংটোন অ্যাপ্লিকেশনের রিংটোন আপনি কিন্তু ফুরাতে পারবেন না। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এত সুন্দর সুন্দর পপুলার রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি চান আপনি সেই রিংটোনটা আপনার ফোনে আপনি সেট করতে পারবেন। এখানে আপনি প্লে করে আপনি শুনতে পারবেন আপনার ফোনে যে রিংটোনটা আপনি শুনে বাজাতে চান। তো এখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে আপনারা ক্লিক করে আপনার পছন্দের রিংটোনটা আপনি সার্চ করে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এত সুন্দর সুন্দর রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি চান আপনি সেই রিংটোনটি আপনার ফোনে সেট করতে পারবেন। তো আপনি যদি চান এই রিংটোনটি আপনার ফোনে সেট করতে, তো এখানে আপনি প্লে করে আপনি শুনতে পারবেন এই রিংটোনটি আপনার ফোনে। তো এই রিংটোনটি আপনার ফোনে সেট করার জন্য জাস্ট এখানে নামে ক্লিক করে দেবেন। নামে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন একটি ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার ফোনে এই রিংটোনটি ডাউনলোড করতে পারবেন। এখানে প্লে করে আপনি শুনতে পারবেন। তো জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে আপনি রিংটোনে সেট করতে পারবেন, অ্যালার্মে সেট করতে পারবেন, নোটিফিকেশনে সেট করতে পারবেন। যদি আপনি চান আপনার ফোনে এই রিংটোনটি সেট করতে, তো এখানে রিংটোনে ক্লিক করে দেবেন। এখানে রিংটোনে ক্লিক করে দেওয়ার সাথে আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো এখানে দেখুন আমার ফোনে এই রিংটোনটি সেট হয়ে গেছে। তো এরকমভাবে আপনার পছন্দের রিংটোনটা আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। আপনি যে ক্যাটাগরি রিংটোন চান সেই ক্যাটাগরি রিংটোন আপনি সেট। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন এবং চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো টেক কেয়ার, আপনার দিনটি শুভ হোক।